ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে আমি পরিষ্কার করব আমার ফ্রিজটা আমি কিভাবে পরিষ্কার করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো একদম জ্বালানি দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার ঘুটঘুটে। তা বলে কিন্তু এখন একদম কানা রাত না, এখন বাজে রাত্রি 8:30। তো রান্না টান্না সবকিছু পাট চুকিয়ে নিয়ে আমি ঘরের কাজগুলো এইভাবে করি, যেগুলো আমার এক্সট্রা কাজ। মানে সারাদিন তো ঘর মোছা, কাপড় চোপড় কাচা ধোয়া, বাসন মাজা, তারপরে ঘর প্রতিদিন পরিষ্কার করা, সেগুলোর মাঝখানেও যেগুলো এক্সট্রা কাজ, এরকম কোনো কাজ আমি রাত্রেবেলার দিকে বেশি করি। রান্নাটা করে নিয়ে আমি এইসব কাজ করে তারপরে আবার নিজে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করি। তো নিজে হাতে সবকিছু করতে হয়, সংসার আমার, তো আমাকেই করতে হবে। আর একা হাতে এই কাজগুলো করি, আর এই কাজগুলো করতে আমার খুব ভালোও লাগে। নিজের জিনিস নিজে গুছিয়ে পরিষ্কার করে রাখাটাও একটা আমার নেশা বলতে পারো। তো চলো আজকে বেশি কথা আর বলবো না, ফ্রিজটা পরিষ্কার করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি আমার ফ্রিজ প্রতিদিন পরিষ্কার করি। প্রতিদিন না, যখন আমি পরিষ্কার করি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি, কেমন? আচ্ছা, ফ্রিজ পরিষ্কার করার জন্য প্রথমে কি করতে হবে, ফ্রিজের কারেন্টের সুইচটা একদম কিন্তু বন্ধ করে দিতে হবে, দিয়ে প্লাগটা আমি খুলে নেব। তো সুইচ আমি আগেই বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার আমি প্লাগটাকে দেখো খুলে নিচ্ছি। তো প্লাগটা আমার খোলা হয়ে গেছে। এরপর যা কিছু আছে সব ওগুলো থেকে, মানে ফ্রিজের ভেতরে যেসব জিনিসগুলো রাখি সেগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নেব, যাতে আমার পরিষ্কারটা করতে বেশি সুবিধা হয়। তো ফ্রিজ তো পরিষ্কার করছি, তার সাথে সাথে কিছু গল্প তোমাদের সাথে না করলেও নয়। যেমনি দেখো, এই ফ্রিজটা আমার হচ্ছে বহু পুরনো, মানে 14 বছর হয়ে গেছে আমার এই ফ্রিজটার বয়স। খুবই ছোট, জানি আমার একটু অসুবিধা হয়, আমার যে সংসারের জিনিসপত্র যা আছে তা এর মধ্যে রাখতে আমার হয় না। কিন্তু কি বলতো, ভালো, প্রথম কথা হচ্ছে ফ্রিজটা খুবই ভালো আছে, তার জন্য চেঞ্জ করা এখন কোনো প্রয়োজন নেই আমি মনে করি না। তো এটাকেই আমি চালাচ্ছি। আর হচ্ছে সব থেকে বড়ো কথা হচ্ছে কি জানো তো, এটা আমি রুটিন ওয়াইজ কিন্তু সবসময় ফ্রিজ ক্লিন করে থাকি। মানে আমার কিন্তু এমন না যে মাসে করব 10 দিন 15 দিন বা 20 দিন, এরকম না। মানে মোটামুটি আমি মাসে 2বার করি। কিন্তু তার মধ্যেও যদি কোনো সময় আমার ফ্রিজে কোনো রকম দাগ থাকে, নোংরা থাকে, বা কোনো খাবার পরে না, আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করি ফ্রিজটাকে ক্লিন করে দেওয়ার। কিন্তু তারপরেও যদি দেখি না পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তখন আমি 15 দিন পর, বেশিরভাগটাই 15 দিন পরেই আমি ক্লিনটা করে থাকি। কিন্তু সেরকম যদি দাগ ঠাক থাকে বা নোংরা হয়ে যায়, আমি কিন্তু সবসময় ফ্রিজটাকে ক্লিন করে নিই। প্রথমত ব্যাপার হচ্ছে এটাই। আর তোমরা দেখলেই বুঝতে পারবে ফ্রিজটা কিন্তু আজকের না, একটু পুরনো মডেলের। তো ভালো আছে বলে আমি ফ্রিজটাকে প্রথমেই তো বলে দিলাম যে আমি কোনো চেঞ্জ করতে চাই না, যতদিন চলছে এটাকে আমি ততদিনই চালাবো। তো তার আগে এই যে এই হোল্ডারগুলো তো খুলে নিলাম এখান থেকে, তাতে আমার কি হবে না, পরিষ্কার করতে আমার সুবিধা হবে। আচ্ছা, ফ্রিজের ভেতরে যত কিছু, মানে এগুলো ছিল স্ট্যান্ডগুলো, হোল্ডারগুলো, ফ্রিজের ভেতরে যত কিছু স্ট্যান্ড হোল্ডার ছিল সেগুলোকে আমি সব বের করে নিয়েছি। তো এইগুলোকে দেখো আমি একটা গামলার মধ্যে ভরে নিয়েছি, যাতে আমার নিতে সুবিধা হয়। আচ্ছা, তো ওগুলোকে তো গামলার মধ্যে রেখে দিয়েছি। এবার ওগুলোকে আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে দেবো। আর এখন হচ্ছে করণীয় ফ্রিজটাকে ভেতরে ক্লিন করা। ফ্রিজের ভেতরে যেসব মানে তরকারি ডাল ঢাল করে থাকে বা এরকম অনেক নোংরা হয়েছে, সেগুলোকে আগে আমি ক্লিন করব। তো অনেক সময় পাতিলেবুর রস দিয়ে, ভিনিগার দিয়ে ক্লিন করে থাকি। অনেক সময় লিকুইড যেগুলো থাকে বাসন মাজার, সেগুলো দিয়ে ক্লিন করি। আর এখন আমার ঘরে যেহেতু ভিমবারও নেই, লিকুইড নেই, আর হচ্ছে লেবু ভিনিগারও নেই, তার জন্য আমি আজকে শ্যাম্পু দিয়ে ক্লিন করে নেব। তো দেখো তোমরা আমি কিভাবে আমার ফ্রিজটাকে ক্লিন করি। তো এদিকে দেখো, আমি ফ্রিজটা ক্লিন করার জন্য একটা বাটি নিয়েছি, বেশি জলের প্রয়োজন নেই। তো আজকে আমি তো শ্যাম্পু দিয়েই ফ্রিজটাকে ক্লিন করছি। তো দেখো আমি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচ একটা, সেটা নিয়ে নিয়েছি। বেশি দরকার নেই, কিন্তু হালকা হালকা শ্যাম্পু। আর তোমরা দেখতে পাবে যে কতটা ভালোভাবে ক্লিন হয়। তোমরা কেউ শ্যাম্পু দিয়ে যদি করে থাকো, তাহলে আমি ঠিক জানি না, কিন্তু আমি শ্যাম্পু দিয়ে করি তো কীভাবে ক্লিন হয়। কেন অনেক সময় না আমরা লেবুর জল টল, তারপরে যে ভিম লিকুইড, ওগুলো দিয়ে তো করে থাকি। তো আজকে তোমরা দেখো শ্যাম্পু দিয়েও কতটা কিন্তু পরিষ্কার হয়, খুব
খুব ভালো পরিষ্কার, ঝকঝকে পরিষ্কার হয়। তোমরা সেটা আমি তোমাদেরকে লাস্টে কিন্তু দেখিয়েও দেবো। তো চলো ফ্রিজের ভেতরটা আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো কি অবস্থা হয়েছে। আর এটা কিন্তু আমি ক্লিন করে নিতাম, এতটা আমার নোংরা হতো না, যে জাস্ট আমি ভিডিওটা বানাবো তোমাদেরকে একটু দেখাবো যে শ্যাম্পু দিয়েও কীভাবে ক্লিন হয়। তো তার জন্য আরেকটু বেশি নোংরাটা আমি মানে হয়ে গেছে, তার জন্য একটু দেরি হয়েছে আমার পরিষ্কার করতে। তো এইভাবে আর না বিশ্বাস করবে না, কাজ কিন্তু না মানে কাউকে দেখে শেখা লাগে না। কাজ এমনই না, সংসার যদি নোংরা হয়, অগোছলা হয় না, কাজ দেখবে নিজে থেকে মানুষ শিখে যায়। আমার কিন্তু মনে হয় না যে আমি কাউকে দেখে কাজ শিখেছি বা কিছু দেখে আমাকে কাজ যখনই আমার মনে হয় যে আমার ঘরের কোনো কিছু নোংরা হয়েছে, আমি পরিষ্কার করতে করতেই আমি সেই কাজটাকে কিন্তু শিখে গেছি। প্রথম যখন করতাম হয়তো খুব ভালো হতো না, কিন্তু বললাম না কাজের একটা সময় যত যায় কাজের উন্নতি হয়, সেরকমভাবে সাংসারিক কাজে আমার কিন্তু আস্তে আস্তে উন্নতিটা হয়েছে। তো এইভাবেই আমি সমস্ত কাজগুলো টাইমের মধ্যেই করে থাকি। আর আমি এই ম্যাক্সিমাম এইসব মানে ফ্রিজ ক্লিন, হোম ক্লিন, তারপরে যে কোনো জিনিস মানে ডিপ ক্লিন যেগুলো, কিচেন ক্লিন, এগুলো না আমি সবসময় রান্না টান্না করে নিয়ে মানে করতে আমার বেশি সুবিধা হয়। যেমনি আমি কিচেনটা বেশিরভাগ ক্লিন করে থাকি, মানে ডিপ যেটা ক্লিন, দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলের যেটুকু টাইমটা যেটা আমি ফ্রি পাই 2-2.5 ঘন্টা, ওই সময়টা আমি পুরো একদম ভালোভাবে পরিষ্কার করে নিই। তো আশা করি তোমরা নেক্সট এই ভিডিওগুলো সবই পাবে, আমি দেওয়ার দেবো যেন পেয়ে ভিডিওগুলো খুব উপকৃত হয়। তো আজকে আমি দিচ্ছি, যেহেতু ফ্রিজ ক্লিন, তো সেটাকেই তোমরা আজকে দেখে নাও। প্রথমে তো একটা কাপড়ের সাহায্যে আমি প্রথমে শ্যাম্পুটাকে পুরো ফ্রিজের মধ্যে একদম লাগিয়ে নিলাম, যাতে নোংরাটা মানে আলগা হয়ে যায়। এরপর দেখো আমি ওই গেঞ্জির সাহায্যে, এক্সট্রা কোনো কাপড় না, কোনো এত হ্যাপো নেই, কিচ্ছু নেই। আমরা কিচেনে যে সাধারণ কিচেনে সিঙ্ক ফিঙ্ক মুছি বা কাউন্টার টপ মুছি, সেই গেঞ্জিটাকে দিয়েই আমি পরিষ্কার করছি। আর হচ্ছে প্রত্যেকটা কোনা কোনা দেখো আমি ঘষে ঘষে এইভাবে তুলে দিচ্ছি। আর আমি কিন্তু কি বলো তো, ওই গেঞ্জির কাপড়টা দিয়ে যে নোংরাটা মানে আলগা করে যে আমি শ্যাম্পুর জলে ভিজিয়ে দিলাম, তারপর আমি কি করেছি, পাতলা একটা স্কচ ব্রাইটের সাহায্যে কিন্তু ঘষে ঘষে ওগুলোকে তুলে পরিষ্কার করে দিয়েছি। আর একদম স্কচ ব্রাইটটা কিন্তু খুব ধারালো না, একদম ওই যে বাসন কোসন মাঝে মাঝে একদম নেতা হয়ে যায় না, ওই রকম ধরনের স্কচ ব্রাইট আমি ব্যবহার করি। আর দেখো এরপরে আমি এই যে ডোরটার ভেতরটাও কিন্তু খুব নোংরা হয়েছিল যেহেতু, তো ওটাকেও কিন্তু আমি একদম ভালো করে করে ক্লিন করছি, মানে ঘষে ঘষে। একটু হলদে হলদে দাগ হয়ে যায় না, তো দেখতে ওটা খারাপ লাগে, তো ওই জন্য আমি ওই জায়গাগুলোকে ভালো করে হাত দিয়ে মানে একটুখানি ঘষা দিচ্ছি, তো ওটা উঠে যাচ্ছে। এইভাবে আমি পরিষ্কার করে নেবো প্রতিটা জায়গা, কোনা কোনা একদম। আচ্ছা, এই যে ফ্রিজটাকে এবার একটা ওই শ্যাম্পুর যে কাপড়টা ছিল ওটাকে ভালো করে ধুয়ে প্লেন জল দিয়ে একবার মুছে নিলাম, কেন ওটা একটা সার্ফ ছিল বা শ্যাম্পু ছিল যাই ছিল। আর এটা এখন হচ্ছে একটা আধা ভেজাই নিয়ে হালকা একদম মানে আধা শুকনো বেশি শুকনো, এরকম একটা টাওয়ালের সাহায্যে আমি ফ্রিজটাকে একবার পুরো ড্রাই করে মুছে নেব। Through the highways, till my shadow turns to sun rays, and on we'll go. Through the wastelands, through the highways, and on we'll go.
ফ্রিজের ভেতরটা আমার এখন ক্লিন হয়ে গেছে, এরপর আমি বাইরেটা এখন ক্লিন করে নেব। Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on. আচ্ছা, ওইদিকে দেখো আমার ফ্রিজ কিন্তু পুরো ক্লিন হয়ে গেছে। এরপরে যেগুলো আমার স্ট্যান্ড, তারপরে হচ্ছে যেগুলো হোল্ডার, ওগুলোকে আমি কিন্তু ওই পাতলা স্কচ ব্রাইটটা দিয়ে আস্তে আস্তে দেখো আমি কিন্তু সব ক্লিন করে নেব। এগুলো মাজা খুবই দরকার, কেন খাবার দাবার তো এগুলোর মধ্যেও লেগে যায়, পড়ে যায় না। আর এই নেটটাও সাদা রঙের, তো এর মধ্যে যদি ওই খাবার ডাল ঠাল রাখলে অনেক সময় পড়ে, তো আমি মানে পরিষ্কার করলে সমস্ত কিছু কিন্তু আমি পরিষ্কার করি। আর বাস্কেটটাও করে মেজেছি আমি, বাস্কেটটা আমি আগে মেজে রেখে দিয়েছি, কিন্তু সেটা তোমাদেরকে আমি মানে দেখাতে পারলাম না, ওটা অনেকটাই বড়, তো আমি আগে মেজে ফেলেছি। তো তোমরা বাদবাকিগুলো সবগুলোই দেখো, আমি এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা মানে হোল্ডার আমি কিন্তু এইভাবে খুলে মেজে নিই, তাতে কি হয় পুরো ফ্রিজটা মানে A to Z কিন্তু পরিষ্কার পরিষ্কার হয়ে যায়, আর লাগেও খুব ভালো লাগে দেখতে। Through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. আচ্ছা, তো এই হোল্ডারগুলো আছে, এগুলোকে কিন্তু আমি এখন মুছে নিচ্ছি, যেহেতু রাত্রেবেলা, এটা দিনের বেলা যদি মাজা ঘষা করতাম তাহলে সূর্যের আলোতে শুকিয়ে যেত কিছুক্ষণ ফেলে রাখলে, কিন্তু যেহেতু এখন রাত্রেবেলার আমার তো এই ফ্রিজটাকে সেট করতে রাখবে, কেন যা জিনিসপত্র আমি বের করেছি সেগুলোকে তো আমার সেট করতে হবে। তো তার জন্য আমি মুছে কিন্তু দেখো পরিষ্কার মানে পরিচ্ছন্ন করে লাগিয়ে দিচ্ছি, আর দেখে নাও ভেতরটা কতটা কি পরিষ্কার। তো দেখতেই পাচ্ছ, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে কিন্তু যথেষ্ট ক্লিন আর সাদা একদম কিন্তু ধপধপে হয়ে যায়। তো এই ছিল কিন্তু আজকের ক্লিনটা। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি কোনো তোমাদের উপকৃত হয় বা তোমাদের কোনো কাজে লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। আর হয়ে গেছে আমার ফ্রিজ পরিষ্কার করা, তো এরপরে আছে দুনিয়ার জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছ, ওগুলোকে সব ফ্রিজে আমি আবার ভরবো, জায়গায় জিনিস জায়গায় রাখবো। আর এখন এই নিচটা পুরো জল জল হয়ে গেছে, তো ওটাকেও মুছতে হবে, আর করবো নিজে স্নান, আর হবো পরিষ্কার হয়ে তারপরে খাবো। তো টাটা আজকের মতো। তো লাভ ইউ অল মাই লাভলি অল ফ্রেন্ডস, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? টাটা টাটা টাটা।